আজ আমি সকাল সকাল চলে এসেছি আমার ছাদ বাগানে। সামনে আপনারা যে গাছটিকে দেখছেন, এটি একটি চায়না কমলার গাছ। অনেকে এটিকে রামরঙ্গন নামেও চেনেন। অনেক বন্ধুই জানতে চেয়েছেন এই কমলাটির স্বাদ কেমন। তো এই কমলার স্বাদ সম্পর্কে যদি বলি, এটি খেতে টক মিষ্টি স্বাদের সুন্দর একটা ফ্লেভার আছে। তবে এই কমলা লেবুটির মধ্যে একটি সমস্যাও রয়েছে। সেটা কি, ফলের সাইজ হিসেবে এতে সিডের পরিমাণ একটু বেশি।